Good morning, children. Hope you are fine. So today we are going to start new chapter. That is, we will learn one poem. Have you seen the cuckoo bird? Written by Sapna Datta. I hope you have learned the previous text what I have taught. Before that, Farooq's garden, and also this one, too big, too small. So you will learn each and everything. You will learn it very thoroughly. Question answer what I have given, যেটা question answer আমি পাঠিয়েছি সেটা তোমরা খুব মনোযোগ দিয়ে পড়বে এবং বারবার করে নতুন চ্যাপ্টার শুরু হওয়ার আগেরগুলো রিডিং পড়বে। Question answer, word meaning, everything I want you to learn. আজকে যেটা শুরু করবো সেটা হচ্ছে কুকু বার্ড। হ্যাভ ইউ সিন দিস কুকু বার্ড? কুকু মানে কোকিল। এখানে পোয়েট বলছে স্বপ্না দত্তা, হ্যাভ ইউ সিন দ্য কুকু বার্ড? তোমরা কি কেউ কুকু বার্ড দেখেছো? উইথ রাভেন কালার্ড উইংস। রাভেন কালার মিন্স ব্ল্যাক কালার। দেখো ব্ল্যাক কালার, এখানে কুকু বার্ডের ফটোটা দেখো, ব্ল্যাক কালার। অলদো আই হ্যাভ নট সিন ওয়ান ইয়েট। আমি মানে পোয়েট এখনো অবধি ওই কুকু বার্ড দেখেনি। I have often heard her sing. আমি শুনেছি তাকে গান গাইতে। The cuckoo on our champak tree. কুকু চাপা গাছ, যেখানে চাপা গাছ, চাম্পাক ট্রি মানে চাপা গাছ, যেখানে অনেক এই চাপা গাছে খুব সুন্দর স্মেল হয়, খুব সুন্দর গন্ধ হয়। ওই চাপা গাছে পাতাগুলো খুব মোটা মোটা হয় আর কি। সেইখানে ও শুনেছে ওই চাপা গাছ থেকে এই আওয়াজটা আসছে ওর গানে। It's hidden from our sight. কিন্তু হিডেন ফ্রম আওয়ার সাইড মানে আমাদের দৃষ্টির বাইরে, আমরা তাকে দেখতে পাচ্ছি না কিন্তু তার ভয়েসটা শুনতে পাচ্ছি। সুইট অ্যান্ড মেলোডিয়াস ভয়েস, খুব সুন্দর মিষ্টি সুরে সে গায়। কেন দেখতে পাচ্ছি না ওই চাম্পাক ট্রিতে? পোয়েট কেন দেখতে পাচ্ছে না? বিকজ দ্য লিভস আর থিক অ্যান্ড ক্লোজ। খুব মোটা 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 লিভস আর খুব ঘন। বাট হাউ শি সিংস অ্যাজ নাইট। কুকু কুকু সেজ দ্য বার্ড। কীভাবে ডাকে? কুকু কুকু সেজ দ্য বার্ড। আই মে বি ডার্ক। আমি কালো হতে পারি। কি বলছে পাখিটা? আমি কালো, এটা সত্যি, ইটস ট্রু। বাট দেয়ার ইজ নট এ সিঙ্গল বার্ড। কোনো পাখি এরকম নেই দ্যাট সিংস দ্য ওয়ে আই ডু। আমার মতো সুন্দর গান গায় এরকম অনেক রং বেরঙের পাখি থাকতে পারে, অনেক সুন্দর কালারফুল তুমি দেখে থাকতে পারো পাখি, কিন্তু কুকু কোকিলের মতো কেউ কিন্তু ডাকে না। আবার আমি রিডিং পড়ছি, এইটা অডিও করে আমাকে পাঠাবে, আমি শুনতে চাই তোমরা কীরকমভাবে পড়ো। হ্যাভ ইউ সিন দ্য কুকু বার্ড উইথ রাভেন কালার্ড উইংস? অলদো আই হ্যাভ নট সিন ওয়ান ইয়েট। আমি এখনও দেখতে পাইনি। আই হ্যাভ হার্ড হার সিং, কিন্তু তার গান শুনেছি। দ্য কুকু অন আওয়ার চাম্পাক ট্রি ইজ হিডেন ফ্রম আওয়ার সাইট বিকজ দ্য লিভস আর থিক অ্যান্ড ক্লোজ, বাট হাউ শি সিংস অ্যাট নাইট। যদিও লিভসটা খুব থিক ক্লোজ, চাম্পাক ফ্লাওয়ার্সগুলোর ওই গাছটা এমন আড়ালে থেকে ও গান গায়, কিন্তু আমি শুনতে পাই না। কুকু কুকু সেজ দ্য বার্ড। কুকু করে ডাকে বার্ডটা বলছে আই মে বি ডার্ক। আমি কালো হতে পারি। বাট ইটস ট্রু, দেয়ার ইজ নট আ সিঙ্গল বার্ড দ্যাট সিংস দ্য ওয়ে আই ডু। এখানে একটা বার্ড নেই, অনেক রং বেরং অনেক রকম বার্ড থাকতে পারে, কিন্তু আমার মতো কিন্তু কেউ গান গাইতে পারে না। এই মিনিংগুলো তোমরা পড়বে। লার্ন নিউ ওয়ার্ডস। হিডেন ফ্রম আওয়ার সাইট মানে ওয়েন সামথিং ইজ হিডেন ফ্রম আস মানে আমাদের থেকে আমরা লুকিয়ে আছে। উই ক্যানট সি ইট ইজিলি, যেটা আমরা দেখতে পাই না। চাম্পাক মানে টল ট্রি উইথ মেনি ইয়েলো অ্যান্ড হোয়াইট ফ্লাওয়ার্স দ্যাট হ্যাভ এ স্ট্রং সুইট স্মেল। চাপা গাছ তোমরা সবাই দেখেছো, সেখানে খুব সুন্দর গন্ধ বেরোয়। অলদো আই হ্যাভ নট সিন ইট মানে স্পিকার যে বলছে মানে স্বপ্না দত্তা, সে কিন্তু এখনো কুকু বার্ড দেখেনি আজ অব্দি। রাভেন কালার মানে ব্ল্যাক, রাভেন ইজ ব্ল্যাক, ব্ল্যাক বার্ড দ্যাট লুকস লাইক এ ক্রো, কাকের মতো দেখতে। হোপ ইউ হ্যাভ আন্ডারস্টুড, তোমরা বুঝেছো।
বুঝতে পেরেছো আশা করি। সো ইউ উইল লার্ন দিস পোয়েম অ্যান্ড সেন্ড the audio of your voice. Okay? Thank you. Stay safe.